ওয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকল যারা মোবাইল সার্ভিসিং কাজ শিখছেন এবং কাজ করছেন সকল বন্ধুগণ আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা কমন একটা প্রবলেম নিয়ে আপনাদের সামনে আসছি। তার আগে বলে নিই, যারা মোবাইল ফোন সার্ভিসিং কাজ করছেন তারা বাংলাদেশের নিঃসন্দেহে সেবা করছেন। কারণ বাংলাদেশে মোবাইল ফোনের শতকরা 20% পার্টস বাংলাদেশে আসছে, আর বাকি 80% সেবা হচ্ছে একজন মোবাইল ইঞ্জিনিয়ার। তিনি প্রপারভাবে কাজ করছেন, উনি কিন্তু একজন ডাক্তারের মতোই সেবা করছেন। তো সবাইকে সে কৃতজ্ঞতা রেখেই আজকে আমরা এই সলিউশনটি দেখাচ্ছি। এটা হচ্ছে হুয়াই ফোন। এই ফোনটি কমপ্লিট শর্ট। এই ফোনটি চার্জিং থেকে শর্ট হয়ে গিয়েছে। শর্ট হওয়ার কারণে ফোনটা এখন ডেড। তো আমরা এটাই দেখবো যে কীভাবে এটা আমরা রিমুভ করব। আগে আমি শর্টটি চেক করব। হ্যাঁ, এই ফোনটি শর্ট চেক করবো আমরা। তো মনে রাখবেন, মোবাইল ফোনে কিন্তু এই ফোনগুলোর মধ্যে কিন্তু শর্ট হয় কিন্তু বেসিক্যালি ক্যাপাসিটরগুলো এগুলো সবাই দেখুন, কাছে এসে ভালো করে দেখুন। এই যে দেখুন ক্যাপাসিটর, এটা ক্যাপাসিটর, এটা ক্যাপাসিটর, এটা ক্যাপাসিটর, এই ধরনের কিছু বাদামি কালার যে ক্যাপাসিটর আছে, বেসিক্যালি এই ক্যাপাসিটরগুলো কিন্তু শর্ট হয়। আসুন আমরা অপর প্রান্তে চলে যাচ্ছি। অপর প্রান্তে এই যে এখানে কিছু পার্ট দেখছেন, এটা ক্যাপাসিটর, এটা শর্ট নেই শর্ট। দেখুন এই ক্যাপাসিটরটা শর্ট, এটি শর্ট। হ্যাঁ, আচ্ছা, এটা আমরা ডিসকানেক্ট করে দিচ্ছি। আসুন দেখুন, দেখুন এই ক্যাপাসিটিটা আমরা এখন ডিসকানেক্ট করে দিলাম। এই যে এখানে দুটি ক্যাপাসিটর ছিল, পাশেরটি ছোট ছিল, এটিও ডিসকানেক্ট করেছি, এটিও ডিসকানেক্ট করেছি। এখন দেখব আমাদের বোর্ডটায় এখনো শর্ট আছে কিনা। নেই, শর্টটি চলে গেছে। তো এখন আমরা দেখবো যে ফোনটা শর্ট যাওয়ার পরে আদৌ আমরা যে শর্টের কাজটা করলাম, রিপেয়ারটা করলাম, এটা করার পর ফোনটা চালু হচ্ছে কিনা। তবে মনে রাখবেন, শর্টটাকে আপনাকে ভালো করে এই অ্যাবোমিটারের সাহায্যে নির্ণয় করতে হবে। না নির্ণয় করে যদি আপনি সবগুলো পার্টস তুলে ফেলে দেন, তাহলে কিন্তু ফোনটা আর ঠিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কাজেই আপনাকে অ্যাবোমিটারের মাপটা বুঝতে হবে, এবং অ্যাবোমিটারের মাপটা বুঝলেই কিন্তু আপনি এই কাজটা খুব সহজ এবং রিলে করতে পারবেন। কারণ মোবাইল ফোন শর্ট হয় অনেক। দেখুন, শর্ট সংক্রান্ত যে কোনো তথ্য এবং মোবাইল ফোন সংক্রান্ত যে কোনো তথ্য আপনি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারে আমাদের একটি মোবাইল ক্লিনিক নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। বিশ্বাস মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে আমরা এই যাবৎ বর্তমানে আমাদের 200-র উপরে খরচ করেছে আমাদের স্বাবলম্বী, যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কর্মরত আছেন। তো আমাদের মোবাইল ক্লিনিকের সেবা সবসময় উন্মুক্ত। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।